তো আজকে রান্না করব দেখো একটা নিরামিষ সবজি। এখানে বেগুন, শালগম এই যে ছোট ছোট করে কেটেছি, আর আলু, এইগুলো দিয়ে একটা নিরামিষ তরকারি করব। তার সাথে যে বড়ি দেব, ঘরে বানানো বড়ি, আর এই যে হচ্ছে জটামঞ্জি। আমাদের এখানে উড়িষ্যায় আমরা জটামঞ্জি বলি, এটাকে কি বলে জানি না ওইদিকে। তো এই সব দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটা নিরামিষ তরকারি হবে। সারাদিন শরীর খারাপ ছিল, শুয়েছিলাম, তেমন কিছু রান্নাবান্না করতে পারিনি। সোমবারে নিরামিষ, তো এখন এইটা রান্না হবে। ঠিক আছে, তাহলে রান্নাটা আরম্ভ করি। কাঠের চুলোতে রান্না করব। তেল গরম হয়ে গেছে, ফোড়নে শুকনো লঙ্কা আর জিরে দিয়ে দিলাম। জিরেটা পুড়ে গেছে, এখন দিয়ে দেবো বড়ি। বড়িটা কিছু সময় ভেজে নেব। গরমের দিনে বাইরে রান্না করতে ভীষণ ভালো লাগে। গরমটাও পড়ে গেছে, আর বাইরে গরমটাও লাগে না। বাইরেটা খোলা হাওয়া, বাইরে কাঠের উনুনে রান্না করতে ভীষণ ভালো লাগছে। বড়িটা ভাজা হয়ে গেছে, এখন এই যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। দেবো লবণ আর দেবো হলুদ। আর এই যে কাঁচা লঙ্কাগুলো আমি খুন্তি দিয়ে কেটে কেটে দেবো। খুন্তিটাও গরম হতে লাগছে। বেশি করে কাঁচা লঙ্কা দেবো, একটু ঝাল ঝাল হবে। নিরামিষ সবজি তো একটু ঝাল হলে ভালো লাগবে। বাইরেটা আমার পিছনটা দেখো কত সুন্দর অন্ধকার, ওরা ভূত বাংলার মতন দেখা যাচ্ছে, জঙ্গলের ভিতরের মতন। কতটা অন্ধকার পিছনে, লাইট ফাইট নেই। আমার পাশের ওদের বাড়ি। রাত্রে তো বাগানটা অন্ধকারই তো দেখা যায়। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। আবার একটু ঢাকা দিয়ে রাখবো। তরকারিটা কষানো হয়ে গেছে প্রায়, এখনো মশলা দেই নেই। লবণ, লঙ্কা, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ দিয়েছি। এখন দিয়ে দেবো একটু ধনে জিরের গুঁড়ো, দিয়ে দিলাম সবটুকু দিয়ে। এখন আরেকটু নাড়াচাড়া দিয়ে তারপর দিয়ে দেবো ঝোল। টমেটোটা কাটলাম না, দিয়ে দিলাম। ও সিদ্ধ হয়ে যাবে এখানে, পরে ভেঙে দেবো। চাকু আনা নেই তো, চাকু আনতে আবার ঘরে যাওয়া লাগবে, তার জন্য আস্ত টমেটোই দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল। এখনো তরকারিটা হয়নি, আলুটা সিদ্ধ হয়ে গেছে, শালগমগুলো এখনো সিদ্ধ একটু বাকি আছে। আবার ঢাকা দিয়ে রাখি। তরকারিটা হয়ে গেছে, এখন শেষে একটু ধনেপাতা দিয়ে দেবো।
তরকারিটা দারুণ হয়েছে, তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো, ভালো লাগবে। নিরামিষ তরকারি বড়ি দিয়ে। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতন এখানে রাখি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।